আমরা এই মুহূর্তে আছি সেভেন সিস্টার ফলসে। সো আসলে ইতিমধ্যে সেভেন সিস্টার ফলসে আইসা আমি হতাশ কী কারণে, সো আমি একটু দেখাচ্ছি। দেখেন অবস্থা, এটা হচ্ছে সেভেন সিস্টার ফলসে কিন্তু একেবারেই পানি নেই, একেবারেই। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। cherrapunji দেখে আমরা আসলে cherrapunji রাত্রে স্টে করছিলাম। সো এখন বাজে 8:20, আমরা বের হয়ে এখন আসলে cherrapunji স্পটগুলো ঘুরবো, দেখবো। cherrapunji যে স্পটগুলোর উদ্দেশ্যে রওনা দিয়েছি, সেভেন সিস্টার, তারপর যা আরও যে ফলসগুলো আছে, স্পটগুলো আছে, সেদিকে যাচ্ছি। আমরা এখন ট্যাক্সিতে আছি। সেভেন সিস্টার ফলসে, এটা আসলে সেভেন সিস্টার ফলস। এটা আমাদের ট্যাক্সি, এটা হচ্ছে রাস্তা। সো আসলে এই ফলসে আসলে ঝর্ণার কোনো অস্তিত্বই নেই, বিকজ এখন বৃষ্টি নাই, সে কারণে ঝর্ণায় পানিও নাই। আর দ্বিতীয়ত হচ্ছে পাহাড়ের ভিউটা আমরা পাচ্ছি না, বিকজ সূর্যের বিপরীতে আছি আমরা। আমরা এই মুহূর্তে আছি সেভেন সিস্টার ফলসে। সো আসলে ইতিমধ্যে সেভেন সিস্টার ফলসে আইসা আমি হতাশ কী কারণে, সো আমি একটু দেখাচ্ছি। দেখেন অবস্থা, এটা হচ্ছে সেভেন সিস্টার ফলসে কিন্তু একেবারেই পানি নেই, সেটার কারণ হচ্ছে শীতকালীন সিজন, এখন আসলে পানি নাই, কোনো ফলসেই পানি নাই আসলে। বর্ষাকালে ভরপুর পানি থাকে, ড্রাইভার ভাইয়া বললো যে বর্ষাকালে ভরপুর পানি থাকে, পানি পাবেন না। তারপর আমি আসলে ভাবলাম দেখে যাই, যেহেতু সেভেন সিস্টার ফলস খুবই পরিচিত একটি নাম। সেভেন সিস্টার সবাই আসে, ঘুরে থাকে, অনেকের পিক দেখছি। সো এখানে দাঁড়ায় অন্তত একটা পিক তুলি। সো আমি আসলেই এখানে এসে হতাশ। মানে সেভেন সিস্টার ফলস মানে কি, মানে 7টা ফলস এখানে। সো দেখেন, একটা ফলসও এখানে নাই, পানি নাই, একেবারেই নাই। এই যে অবস্থা, পুরো শুকনো। তারপর বনগুলাও আসলে মরে গেছে, আমি একটু দেখাচ্ছি। সো এই দেখেন ভিউটা, এই হচ্ছে সেভেন সিস্টার ফলস। আমি একটু নিচে যাই। আর দ্বিতীয় হচ্ছে পাহাড়ের ভিউটা আমরা পাচ্ছি না, কারণ আমরা সূর্যের বিপরীতে এখন। এই যে সূর্যটা দেখতে পাচ্ছেন, ওই যে কিন্তু বাংলাদেশ, ডাউন সাইড সমতল ভূমি হচ্ছে বাংলাদেশ। অ্যান্ড এই হচ্ছে সেভেন সিস্টার ফলস। তোরা পানি পড়তেছে জিরি। সো আসলে আমি এখানে এসে হতাশ সেভেন সিস্টার ফলসে। তো যেটা হচ্ছে আসলে ঝর্ণা দেখতে হইলে আসলে বর্ষাকাল, বৃষ্টির সিজনই আসলে বেস্ট ঝর্ণা দেখার জন্য। বৃষ্টির সিজনই আসলে বেস্ট, কারণ এখানে বৃষ্টির সিজনে ভরপুর ঝর্ণা থাকে, প্রচুর পরিমাণে পানি আসে। সো এখন আসলে পানি নাই, না থাকারই কথা, আমরাও জানি আসলে। পাহাড় বলেন আর ঝর্ণা বলেন, সবই আসলে বৃষ্টির সিজনে সুন্দর। সবুজ পাহাড়, আকাশে মেঘ দেখা যায়। এখন আসলে কিছুই নাই, অনেক রোদ উঠছে। সো এখান থেকে আমরা বের হয়ে যাব, অন্য একটা স্পটে যাব। সেভেন সিস্টার ফলস থেকে বিদায় নিলাম। সো এই আর কি।